সকালবেলা ঘুরতে বেরিয়ে দেখলাম এত সুন্দর ফুল বাগানে গিয়ে যে এত জাকে জাকে ফুল ফুটে আছে, তাই ভিডিওটা মূলত করা। আর সবচেয়ে বড় বিষয় হলো ফুল এমন একটি অন্যতম জিনিস, সেটা ভালো না বাসলেই নয়। কারণ যার মন আছে সে অবশ্যই ফুলকে ভালোবাসে। তার জন্য এই যে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ঠিক আছে, যার মন আছে সে ফুলকে অবশ্যই ভালোবাসে, যে মানুষকে ভালোবাসে সে ফুলকেও ভালোবাসে। তো আপনারা ভিডিওটি দেখেন, আশা করি ভালো লাগবে। দেখেন অসাধারণ একটি দৃশ্য।